আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া ফজরিদি হাজির হয়ে গেলাম আজকে নতুন একটি পর্বে। আজকের পর্বে আলোচনা করব আমাদের হচ্ছে কানেক্টার্সের প্রথম প্র্যাকটিস অংশে। আমরা সাধারণত কানেক্টার্সগুলো পরীক্ষা হলে শূন্যস্থান পূরণ করে থাকি, কিন্তু আজকের আলোচনা আসলে আমরা কিছু কানেক্টার্স খুঁজে বের করব। অর্থাৎ আমাদের প্র্যাকটিসের একটা অংশ হচ্ছে আজকে কানেক্টার্স খুঁজে বের করা। কেন আজকে এটা প্র্যাকটিস করছি? যেন আমরা পরবর্তীতে কানেক্টার্সগুলো সম্পর্কে আরও একটা পরিষ্কার ধারণা পেতে পারি, এবং এটা জাস্ট একটা ওয়ার্ম আপ সেশন আমাদের কানেক্টার সলভ করার জন্য। তাহলে আসো দেরি না করে আমরা আমাদের এই প্রশ্নগুলো সলভ করে কানেক্টার্সগুলো খুঁজে বের করি। ওকে, আপনারা একটু প্রথমে ইনস্ট্রাকশনটা যদি পড়েন, বলছে ট্রাই টু ফাইন্ড দ্য কানেক্টার্স ফ্রম দ্য ফলোয়িং প্যাসেজেস অ্যান্ড দেন আন্ডারলাইন দ্য কানেক্টার্স উইথ আ পেন্সিল। আফটার দ্যাট চেক দ্য অ্যান্সার্স টু এনশিওর ওয়েদার ইউ আর কারেক্ট অর নট। অর্থাৎ আপনার এই কাজটার জন্য নিচে একটা অ্যান্সারও দেওয়া আছে। নিচে আমরা অ্যান্সারগুলো আগে দেখবো না, আমরা আগে হচ্ছে শুধু প্রশ্নগুলো সমাধান করব। পরবর্তীতে আমরা অ্যান্সার দেখব। আমরা আগে অ্যান্সারগুলো বের করে আমরা কানেক্টার্সগুলো আন্ডারলাইন করব এবং তারপরে আমরা অ্যান্সারের সাথে মিলাবো। তাহলে আসেন আমরা আগে সলভ করি। বলছে আবিদ ইনভাইটেড রাকিব টু হিজ হাউস সিন্স দে হ্যাড বিগ ম্যাথ এক্সাম ইন দ্য নেক্সট ডে। আবিদ রাকিবকে বাড়িতে ডেকেছে কেননা পরদিন তাদের একটা গণিত পরীক্ষা আছে। তাহলে বাড়িতে ডাকার কারণ হচ্ছে গণিত পরীক্ষা, আর কারণের আগে আপনি যদি সিন্স ইউজ করেন তাহলে এটা হচ্ছে আমাদের, এটাকে আমরা বলবো একটা কানেক্টর। ওকে, এরপরে দেখেন অ্যাট ফার্স্ট দে প্ল্যান্ড টু স্টাডি সিরিয়াসলি। প্রথমত তারা ভেবেছিল খুব মন দিয়ে লেখাপড়া করবে। দেখেন সাবজেক্টের আগে কমা দিয়ে একটা অংশ আছে, তাহলে অবশ্যই এটা আমাদের কানেক্টর। ওকে, এরপরে খেয়াল করবেন, বলছে বাট রাকিব ব্রট চিপস অ্যান্ড আবিদ টার্ন অন টিভি। কিন্তু রাকিব কি করলো? চিপস নিয়ে আসলো। তাহলে দেখেন রাকিব সাবজেক্টের আগে একটা কানেক্টর আছে বাট রাকিব ব্রট চিপস অ্যান্ডও একটা কানেক্টর, অ্যান্ড আবিদ টার্নড অন টিভি। আবিদ কি করলো? টিভি অন করে ফেললো। সুন দে স্টার্টেড ওয়াচিং ফানি ভিডিওস। তারপরেই কি তারা ফানি ভিডিওস দেখা শুরু করলো। তাহলে তাদের গণিতের লেখাপড়া কি ভেস্তে গেল, তারা এখন কি করতেছে? মজা করতেছে। Meanwhile, their notes were lying untouched on the table. আর ওই সময় তাদের যে নোটস বা পড়ালেখার বিষয়গুলো ছিল সেগুলো আনটাচড ছিল, মানে কেউ পড়ালেখা করছিল না। সাডেনলি, হঠাৎ করে, সাডেনলিও একটা কানেক্টর, হঠাৎ করে দ্য লাইটস ওয়েন্ট আউট, লাইট চলে গেল। সো তাই দে লিট আ ক্যান্ডেল, তারা একটা ক্যান্ডেল বা একটা মোমবাতি জ্বালালো। অ্যান্ড লাভড ইভেন মোর, এবং আরও হাসাহাসি শুরু করলো। আফটার দ্যাট, তারপরে রাকিব ফেল asleep on sofa, রাকিব সোফার মধ্যে ঘুমিয়ে গেল। অ্যাজ আ রেজাল্ট, এর ফলে দেয়ার গ্রুপ স্টাডি টার্নড ইনটু ডিজাস্টার। তাহলে অ্যাজ আ রেজাল্টটা হচ্ছে আমাদের একটা কানেক্টর। দ্য নেক্সট ডেও কিন্তু একটা কানেক্টর, যে পরবর্তী দিন তারা কি করলো? দে বোথ প্যানিকড ইন দ্য এক্সাম হলে দুজনেই ভয় পাচ্ছিল। ইন দ্য এন্ড দে প্রমিস টু অ্যাকচুয়ালি স্টাডি নেক্সট টাইম, এবং পরিশেষে তারা কি করলো? দুজনকে প্রমিস করলো যে হ্যাঁ আমরা পরবর্তীতে লেখাপড়া করব। তাহলে এখানে ইন দ্য এন্ডও একটা কানেক্টর। এরপরে নাম্বার 2 আছে ফরচুন হ্যাজ অফেন বিন ব্লেমড ফর ব্লাইন্ডনেস, বাট ব্লাইন্ডনেস অ্যান্ড ফরচুন আর নট সো ব্লাইন্ড অ্যাজ those who blame their fate and do not try to overcome adversities. আচ্ছা, এখানে ফরচুন ব্লাইন্ডনেস নিয়ে একটা কথা বলা হচ্ছে। আচ্ছা, এখন এখানে কানেক্টরসগুলো খুঁজতে হবে। ওকে, তাহলে এখানে দেখেন আমাদের এখানে বলছে বাট ব্লাইন্ডনেস অ্যান্ড ফরচুন আর নট সো ব্লাইন্ড অ্যাজ দোজ হু ব্লেম, হু বলতে এখানে একটা কানেক্টর, ব্লেম দেয়ার ফেট অ্যান্ড ডু নট ট্রাই টু ওভারকাম অ্যাডভার্সিটিস। অর্থাৎ ফরচুন আমরা অনেক সময় আমরা বলি যে কপালের উপর ছেড়ে দিয়ে আমরা চেষ্টা করি না, সেই ব্যাপারটাই আসলে এখানে বলছে, এবং আমরা সেই সমস্যাগুলোকে ওভারকাম করার চেষ্টাও করি না। তাহলে দেখেন এখানে অ্যান্ড আছে, তাহলে অ্যান্ডও একটা কি কানেক্টর। আচ্ছা, এরপরে বলছে নিদার গুড লাক নর ব্যাড লাক। আচ্ছা, নিদার ডট নর অলসো একটা কানেক্টর। ওকে, ব্যাড লাক হ্যাজ এনিথিং টু ডু উইথ দ্য আলটিমেট ডেস্টিনি অফ আ ম্যান। ওকে, তাহলে এখানে আমরা নিদার ডট নর পেয়ে গেলাম, আর এখানে নেই। আমরা চলে যাব 3 নম্বরটাতে। 3 নম্বরে কি বলছে খেয়াল করবেন একটু। Every citizen has some duties and responsibilities for his nation. দেখেন ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস একই জাতীয় শব্দ যুক্ত করা আছে, তাহলে অ্যান্ড একটা কানেক্টর এখানে। বাট মোস্ট অফ দ্য পিপল আর কেয়ারলেস ইন দিস রেসপেক্ট।
এখানে তাহলে আমরা আরেকটা অ্যান্সার পাচ্ছি বাট, মানে কিন্তু। কিন্তু বেশিরভাগ মানুষ এই ব্যাপারে অসচেতন। People of this country have achieved national identity at the cost of a great sacrifice which is still evaluated nationally. দেখেন whichও কিন্তু একটা কানেক্টেড, তাহলে আমরা এখানে whichটাকে আন্ডারলাইন করতে পারছি। Although some selfish people, although একটা কানেক্টেড, though, although, even though, এখানে তাহলে আমরা although ব্যবহার করছি। Some selfish people never want to give them recognition. However, but so we all should do some benevolent activities, otherwise we will be guilty to the nation. দেখেন এখানে দুইটা আছে, however but so আপনি যেটাই বলেন, আর এখানে একটা আছে otherwise। তাহলে এই হচ্ছে আমাদের 3 নম্বরের কানেক্টর। বলছে তাও কিছু মানুষের এই ব্যাপার নিয়ে কথা বলা উচিত, আদারওয়াইজ উই উইল বি গিলটি টু দ্য নেশন, তা না হলে আমরা আমাদের জাতির কাছে গিলটি থাকবো। ডেঙ্গু ফিভার ইজ আ সিরিয়াস ডিজিজ which is caused by a kind of virus called dengue virus, অর্থাৎ যেটা হয়ে থাকে একটা ভাইরাসের কারণে, যেটার নাম হচ্ছে ডেঙ্গু ভাইরাস। তাহলে এখানে দেখেন which হচ্ছে একটা কানেক্টর। at first এটাও একটা কানেক্টর। প্রথমত this virus was identified in America but now it has spread all over the country, তাহলে এখানে but একটা কানেক্টর। now it has spread all over the world. Although in most cases dengue fever has its remedy, although মানে কি, যদিও বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের ডেঙ্গু ফিভারের কি আছে, রেমেডি বা একটা পথ্য আছে, টু প্রিভেন্ট ইট, although একটা কানেক্টর। It is better to prevent it. If we keep our houses clean and people are conscious of it, we can easily avoid this disease. দেখেন এখানে if আছে, if একটা কানেক্টর, if we keep our houses clean, এখানে and একটা কানেক্টর, and people are conscious of it, তাহলে এখানে দুইটা কানেক্টর আমরা পেয়ে গেলাম। তাহলে মানুষরা যদি সচেতন হয় এবং মানুষরা যদি পরিষ্কার বাড়ি রাখে, তাহলে আমরা এই সমস্যা থেকে সমাধান পাবো। আসেন নাম্বার 5-এ দেখি। Man is a social being. He wants a person with whom he can mix and converse freely. আচ্ছা, তাহলে whom একটা কানেক্টর, অর্থাৎ আমরা মানুষরা হচ্ছি সামাজিক জীব, আমরা সবসময় এমন কাউকে চাই যার সাথে আমরা মিশতে পারবো, কথা বলতে পারবো। Exchanging thoughts and ideas. আচ্ছা, এখানে একটু খেয়াল করে দেখেন, বলছে converse freely, exchanging thoughts and ideas, এখানে and দ্বারা একই জাতীয় শব্দ যুক্ত করা আছে, কিন্তু এটা কিন্তু কানেক্টর হিসেবে এখানে আসেনি। আমরা অনেক সময় এখানে ভুল করে এটাকে কানেক্টর বলতে পারি, বাট এখানে কিন্তু এটা কানেক্টর না, এটা কনজাংশন। আচ্ছা, সো আ ম্যান ন্যাচারালি সিক্স দ্য সোসাইটি অফ দোজ হু আর লাইক হিমসেলফ, তাহলে সো একটা কানেক্টর, তাই মানুষরা এমন মানুষ খুঁজে সমাজে, দোজ হু আর লাইক হিমসেলফ, যারা তাদের মতোই, হু আর লাইক হিমসেলফ ইন দেয়ার টেস্ট অ্যান্ড ইনক্লিনেশন। If we mix with the good and the noble, it will be ennoble us too. আচ্ছা, it will ennoble us too, তাহলে এখানে if হচ্ছে যদি, তাহলে এটা একটা কানেক্টর। Our character can thus be judged from that, তাহলে আমাদের চরিত্র কি সেখান থেকে আমরা জাজ করতে পারি, thus be judged from that of our companions. Even if একটা কানেক্টর, we may take to evil ways, a true companion will try his best to correct us, অর্থাৎ আমরা যদি খারাপ পথে চলে যাই, আমাদের ভালো বন্ধুরা আমাদেরকে ঠিক করে দেওয়ার চেষ্টা করবে। তাহলে দেখেন এখানে কিন্তু আমরা অনেকগুলো কানেক্টরস পেয়ে গিয়েছি। তাহলে এখানে দেখেন অ্যান্সার শিটেও কিন্তু আপনারা এখানে অ্যান্সারগুলো পেয়ে যাবেন, তাই আপনাদের খুঁজতে কোনো সমস্যা হবে না, বুঝতেও কোনো সমস্যা হবে না। ওকে, এখানে দ্য গুড অ্যান্ড দ্য নোবেল, এটাও কিন্তু মাঝখানে হচ্ছে অ্যান্ড আসছে, কেন? দ্য গুড যেই পার্টস অফ স্পিচ, দ্য নোবেল সেম, দ্য গুড, দ্য নোবেল, দ্য প্লাস অ্যাডজেক্টিভ, দ্য প্লাস অ্যাডজেক্টিভ, তো সেম সেম জিনিস যুক্ত যদি হয় অ্যান্ড দ্বারা, তখন আমরা সেটাকে কানেক্টরশিপ বলবো। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের দ্বিতীয় পর্বে আমরা কানেক্টরের যেই আইডেন্টিফিকেশন ছিল সেটা কিন্তু করে ফেলেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্বের আমন্ত্রণ জেনে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।